ফ্যানটা একটু অন করে নেই মোবাইলে। হ্যাঁ কেমনে সম্ভব ভাই? মোবাইলটা অন করছি না? হ্যাঁ। মোবাইলটা পাশে না, রিমোট আছে। রিমোটও আছে? হ্যাঁ, অফ করে দেই। ফ্যান থাকবে বাসায়, আপনি থাকবেন কোথায়? অফিসে। অপারেট করবেন কোথায় বসে? অফিসে বসে। হ্যাঁ ওকে। আজকে জিরার দাম হীরা দিয়ে দিব এই ফ্যানটার ক্ষেত্রে। এখানে যেই ফ্যানটা আপনি দেখুন না কেন সবগুলা 100% কপার থাকবে। মানে এই যে ফ্যানটা দেখাচ্ছি আজকে, এটার যে বাতাসটা, এটা একবারে ঝড়ো বাতাস হবে। এটাতে আপনার বাতাসটা হবে একেবারে নয়েজলেস। এই যে ভাইরাল ফ্যানটা, এটার প্রাইস তো একেবারে রিজনেবল। আর এগুলা হবে 100% ডোকো প্রিন্ট। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি অ্যান্টি ডাস্ট ধরবে না। ফয়সাল ভাই ফ্যান তো অফ, আপনার গরম লাগতেছে না? হ্যাঁ গরম তো লাগতেছে, দাঁড়ান ফ্যানটা একটু অন করে নেই। মোবাইলে? হ্যাঁ। কেমনে সম্ভব ভাই? এই যে দেখেন চলে আসছে আজব একটা, এটা তো জাদু। হ্যাঁ পুরো ম্যাজিক বলতে পারেন আপনি। এই যে দেখেন আই অন হ্যাঁ আছে কি না? কোন? মোবাইলটা অন করছি না? হ্যাঁ মোবাইলটা পাশে না, রিমোট আছে। রিমোটও আছে? হ্যাঁ অফ করে দেই। দেখান এই তো। যে দেখেন অফ হয়ে গেছে ফ্যান। ওয়াও মানে ফোনেও কানেক্ট করা যায়, আবার রিমোটও আছে। হ্যাঁ মাই গুডনেস। দেখেন আপনারা, মানে ফ্যান আগে জানতাম হচ্ছে আমরা টিভি এসি চলে রিমোটে বা ফোনে, এখন দেখতেছি এত আধুনিক ফ্যান নিয়ে আসছে বেস্ট কুকারিজ যে রিমোটেও চলে ফোনেও চলে। আমি দেখাইছি কি দিয়ে, রিমোট দিয়ে বন্ধ করে দেখাইছি। অন তো অবশ্যই হবে। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা অন করেন তো। এই যে অন করে দিছি। ও নাইস দেখেন। আচ্ছা এই যে দেখেন ফ্যানটা কিন্তু অন হয়ে গেছে, দেখেন। হ্যাঁ তাই তো দেখতেছি অন হয়ে গেছে। হ্যাঁ অন হয়ে গেছে কিন্তু ফ্যান। ও মানে বিষয় হচ্ছে ফ্যান থাকবে বাসায়, আপনি থাকবেন কোথায়? অফিসে। হ্যাঁ অপারেট করবেন কোথায় বসে? অফিসে বসে। হ্যাঁ চলে আসছে আজব এক ফ্যান বাংলাদেশে, যেটা আপনি রিমোট কন্ট্রোল ফ্যান বলতে পারবেন, আপনার স্মার্ট ফ্যান বলতে পারবেন। মানে আপনি মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু এটা অপারেট করতে পারবেন। এই যে দেখেন আমি মানে দেখাই আপনি দিই। বেডে শুয়ে কেন কষ্ট করবেন? উঠতে যাবেন কেন? শুয়ে কন্ট্রোল করবেন। ফোনটা তো অলওয়েজ আপনার হাতে। আপনি চলে আসবেন, এই যে অ্যাটমবার্গ হোম, এই যে অ্যাপস আছে, অ্যাপস এর মধ্যে ইরিকা মডেলের ফ্যান। এই দেখেন চলতেছে না? হ্যাঁ এই যে দেখেন আমি অফ করে দিলাম। কমানো বাড়ানো যাবে? অবশ্যই কমানো বাড়ানো যাবে। এখানে দেখেন স্পিড দেওয়া আছে না? এই যে দেখেন, হ্যাঁ স্পিড দেওয়া আছে 1 2 3, বুস্টার মোডও দেওয়া আছে। এই দেখেন আমি অফ করে দিছি, অফ হয়ে গেছে। নাইস, ঠিক আছে, নাইস। হ্যাঁ দেখেন আমরা আজকে এরকম একটা জায়গায় চলে আসছি যেখানে আপনারা ফ্যানের এত ভ্যারিয়েশন পেয়ে যাবেন যে আপনি আসলে কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা বাদ দিবেন। মানে পাকিস্তানি থেকে শুরু করে ইন্ডিয়ান যা দরকার একদম লাক্সারিয়াস ফ্যানগুলো কিন্তু এখানে পাচ্ছেন। লাক্সারিয়াস থেকে শুরু করে স্মার্ট, মানে আপনি শৌখিন যে বিষয়টা বলবেন সেটা তো অবশ্যই পেয়ে যাবেন। স্মার্ট বলবেন সেটা তো আছে আমাদের, এই যে এখানে দেখতেই পাচ্ছেন। আমি আজকে তো স্মার্ট দিয়ে শুরু করছি, এর সাথে একটু পাকিস্তানি কিছু ফ্যান দিয়ে দেখাই দিই ভিউয়ারদেরকে। এই যে দেখেন এই সব ফ্যানগুলো কিন্তু এত বেশি লাক্সারিয়াস লুক দিচ্ছে, মানে আপনার বাসার ইন্টেরিয়র সে সম্পূর্ণ চেঞ্জ করে ফেলবে। হ্যাঁ মানে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ যখন আপনার বাসায় এই ধরনের একটা রাজকীয় ফ্যান থাকবে, তখন আপনি ভাবতে পারেন আপনার বাসার লুকটা কেমন আসবে। সেটাই, যখন মানে দারুণ ইন্টেরিয়র মাঝখানে যখন এই ফ্যানটা ঘুরবে, মানে চোখটা ফ্যানের দিকে চলে যাবে, অবশ্যই চলে যাবে। এবং এই যে ফ্যানটা দেখছেন, এটা কিন্তু 56 ইঞ্চির একটা ফ্যান। এই শেপটা কি ভাই? এটা হচ্ছে যেটা দেখছেন, এটা হচ্ছে আপনার তালোয়ার শেপ। আচ্ছা ওকে। মানে এই যে ফ্যানটা দেখাচ্ছি আজকে, এটার যে বাতাসটা, এটা একবারে ঝড়ো বাতাস হবে। ওয়াও, মানে আপনি বাসায় ফ্যান ব্যবহার করবেন, বাতাস অবশ্যই ঝড়ো হতে হবে আপনাকে। এখন আপনি বলতে পারেন যে ভাই বাতাস যখন ঝড়ো হবে গর্জন কি হবে? না, কারণ হচ্ছে এটা ডাবল বেয়ারিং। আপনার এটাতে কি হবে না, এটাতে আপনার বাতাসটা হবে একেবারে নয়েজলেস, সাউন্ডলেস হবে। ওকে ঠিক আছে। আর এটা কিন্তু 4 ব্লেডের একটা ফ্যান। ওকে ঠিক আছে, আমি কথার সাথে সাথে ফিচারগুলো বলে দেই। হ্যাঁ বলে দেন প্লিজ। 9200 টাকায় নিতে পারবেন। আচ্ছা মাত্র 9200 টাকা। হ্যাঁ 4 পাখা কিন্তু আপু। আচ্ছা ঠিক আছে। তো এটার বেয়ারিং? হ্যাঁ বেয়ারিংটা হচ্ছে ডাবল বেয়ারিং, জাপানি বল বেয়ারিং। আমি কথার সাথে সাথে ফিচারগুলোও দেখায় দেই এবং ডিটেইলসটাও বলতে থাকি। ঠিক আছে। এবং আজকে যে ফ্যানটা দেখাচ্ছি, এটা কিন্তু পাক সুপার ব্র্যান্ডের একটা ফ্যান। আচ্ছা ঠিক আছে। আপনি কিভাবে বুঝবেন এটা? নেক্সটে চলে যাই গোল্ডেন কালারের মধ্যে। গোল্ডেন কালার সবার পছন্দ, ছোট থেকে শুরু করে বড় সকলের পছন্দ গোল্ডেন। আর আপনার ইন্টেরিয়র যখন হোয়াইট হবে, গোল্ডেন কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য তৈরি করবে সেখানে। আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা, কি লেখা? মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা দেওয়া আছে। দেখেন এই দেখেন কত সালের মডেল, একেবারে লেটেস্ট প্রোডাক্ট দেখাচ্ছি। হ্যাঁ মানে 2023 সালের। এই যে গ্রুপিং গুলো দেখছেন, এগুলা কিন্তু ডাই কাস্টিং এর গ্রুপিং এবং লক এন্ড লক। মানে গলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো ধরনের ভয় নেই। আর এই যে কালারটা দেখছেন, এটা কিন্তু 100% ডোকো প্রিন্ট।
আচ্ছা, মানে ডোকো আপনি পেইন্ট, ওকে। ডোকো পেইন্ট কিন্তু গাড়ির মধ্যে ব্যবহার করা হয়, রাস্তাঘাট ঝড় বৃষ্টি বলেন সব সময় কিন্তু গাড়ির কালার কি থাকে। না, ডোকো পেইন্টটা নরমালি এমনি অনেক ফেমাস, সবাই জানে অলরেডি। আমি আসলে বলতে হবে না, ঠিক আছে। এটা কালার কখনো কি হবে না, ফেড হবে না, ঠিক আছে। এই যে ফ্যানটা দেখছেন, এটার প্রাইস রাখছি মাত্র 9000 টাকা। আচ্ছা, এইটার যে কালারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছুটে টুটে যাবে কি না? এই যে দেখেন এই পাশ থেকে কিন্তু কি করে দেওয়া আছে, আটকে দেয়া। ওয়াও, হ্যাঁ দেখেন নাট দিয়ে কিন্তু দেওয়া করে দেওয়া আছে, লক করে দেওয়া আছে। আর এই যে যেটার কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেটালিক কালার। আচ্ছা আচ্ছা, এবং ইলেকট্রোপ্লেটিং, যেটা কি হবে না, কখনো রং জ্বলে যাবে না, ফেড হবে না, 100% গ্যারান্টি থাকবে। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া এই যে ফ্যানগুলো দেখাচ্ছেন এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা? হ্যাঁ অবশ্যই আছে। আপনি আমাদের কাছ থেকে যেই ফ্যানটা কিনুন না কেন, এটাতে পেয়ে যাবেন হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সেটা ইন্ডিয়ান হোক বা পাকিস্তানি হোক, স্মার্ট হোক বা অ্যানালগ হোক। স্মার্টের ক্ষেত্রে তো আরো ধামাকা আছে। এই যে এই মডেলের স্মার্ট ফ্যান যেটা দেখছেন এইটা, এবং এই যে মডেলগুলো দেখছেন এগুলোতে থাকবে হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ও আচ্ছা, ওয়াও, মানে ওইটার আরো বেশি। হ্যাঁ, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অনেকেই অফ হোয়াইটের মধ্যে চায় আমাদের কাছ থেকে, সাথে উডেন কালার। ধরেন আপনার ইন্টেরিয়রটা করছেন উডেন, সেই সাথে ফাঁকা যে জায়গা কন্ট্রাস্ট কালারের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ অনেকেই চায়, তাদের জন্য হচ্ছে আমাদের এই মডেলটা। আচ্ছা ওকে। আচ্ছা, এই শেপের, যেহেতু এই শেপটা এরকম, এটা বাতাসে কোনো সমস্যা হবে না তো? অনেক সময় তো হয় না। এই যে শেপটা দেখছেন এটা হচ্ছে ব্যানানা শেপ। আচ্ছা ওকে, এটা কিন্তু ব্যানানা শেপ। এটার বাতাসটা হচ্ছে এই ধরনের শেপ হওয়ার কারণ কি? কারণ এটা যখন ঘুরবে তখন আপনার বাতাসটা কি করবে, ছড়িয়ে দিবে। ব্যানানা শেপের বিশেষত্বটা হচ্ছে বাতাসটা ছড়াইয়া দিবে। আর এটা যখন আপনি ইউজ করবেন, আপনার বাসায় আর এয়ার কুলার এসি ইউজ করতে হবে না, কারণ হচ্ছে এটা কি করবে, হ্যাঁ বাহির থেকে যে বাতাসটা আছে এটা টেনে নিয়ে আসবে, লাইক অ্যাডজাস্ট ফ্যানের মতো। হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যানের মতোই কাজ করবে। এবং এই যে ফ্যানটা দেখাচ্ছি আজকে, এটা একেবারে রিজনেবল প্রাইসে দিব। কত? মাত্র 8800 টাকা রাখছি এই ফ্যানটা। নাইস। হ্যাঁ, এবং এটা কিন্তু ইন্ডাস ব্র্যান্ড। এই যে দেখেন এখানে কিন্তু খোদাই করে লেখা আছে, ঠিক আছে। আর এই যে দেখেন এই পাশেও কিন্তু ডিটেইলস দেওয়া আছে, দেখেন, ঠিক আছে। আর গ্রুপিং গুলি কিন্তু নাট করে দেওয়া আছে, চার পাশ দুই পাশ থেকে লক করে যাওয়ার, খুলে যাওয়ার কোনো রিস্ক নাই আর কি। ঠিক আছে, এটা প্রাইস রাখছি মাত্র 8800। এটার বেয়ারিংটা কিসের? হ্যাঁ অবশ্যই, যে ফ্যানগুলো দেখাচ্ছি সবগুলাই পাকিস্তানি ফ্যান এখন পর্যন্ত আমি দেখিয়েছি, সবগুলাই হচ্ছে আপনার জাপানি বল বেয়ারিং। আচ্ছা আচ্ছা, বেয়ারিং এর জগৎটা হচ্ছে জাপান বেসড। সো আজকে যে ফ্যানগুলো দেখাচ্ছি মেড ইন পাকিস্তান, কিন্তু পার্টস, যে বেয়ারিং এর পার্টসটা এটা আসে হচ্ছে জাপান থেকে। হ্যাঁ ওকে ওকে। অনেকেই চায় যে একটু লাইট উড। এই যে দেখেন পুরোটাই এটা কি উড কালারের মধ্যে আর কি, ব্যানানা উড বলতে পারেন আপনি এটাকে। ও আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে রাখবো এই ফ্যানটা। মানে এইটার যে প্রাইসিংটা দিব আজকে একেবারে মোটে আপনি প্রস্তুত। আচ্ছা, এটা কি ডিজাইন নাকি এটা আটকানো? না, এগুলো হচ্ছে ডিজাইন তো অবশ্যই আছে, সেই সাথে এখানে কিন্তু কোনো জোড়াতালি নেই। আচ্ছা, দেখতে পাচ্ছেন কোনো জোড়াতালি আছে? কোনো জোড়াতালি নেই, একটা লেয়ার। ঠিক আছে, এই যে প্রোডাক্ট আজকে দেখাচ্ছি এইটা মাত্র 8500 টাকায় নিতে পারবেন। আচ্ছা, মাত্র 8500 টাকা, 8500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু ইন্ডাস ব্র্যান্ডের। আচ্ছা, এইটার উপরের যে কালারটা নরমালি কিন্তু এই কালারটা থাকে না। না, এগুলা 100% গ্যারান্টি থাকবে। এই যে কালারের যে গ্যারান্টি, কালার 100% গ্যারান্টি থাকবে। 20 থেকে 30 বছর এই কালার কিছুই হবে না, কারণ এটা হচ্ছে কি ইলেকট্রোপ্লেটিং এর সাথে মেটালিক প্লেট করে দেওয়া আছে, কোট করে দেওয়া আছে। ঠিক আছে, মাত্র 8500 টাকা রাখছি এটা। ওকে, মাত্র 8500 টাকা রাখছি। এখন চলে আসেন যে উডেন, একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ গর্জিয়াস, সবার পছন্দ। এটা কয় পাখা? এটা 3 পাখা। এগুলা যেগুলা দেখিয়েছি সবগুলা কিন্তু 4 পাখার মধ্যে দেখিয়েছি। এখন চলে আসেন 3 পাখার মধ্যে। মানে আপনি এমন খুব কম জায়গা খুঁজে পাবেন যেখানে উডেনের ডিজাইনটা নেই। আচ্ছা, অবশ্যই আপনার সেখানে কি লাগবে, একটা উডেনের পাখা হইলে সৌন্দর্যটা আরো বেশি বৃদ্ধি পাবে, আরো ফুটে উঠবে। তাদের জন্য হচ্ছে পারওয়াজের এই উডেন মডেলটা। আচ্ছা, এটা শেপটা কি আসলে? এটা হচ্ছে আপনার, এটা কিন্তু রেগুলার শেপ। ঠিক আছে, একেবারে সিম্পল, দেখতেই পাচ্ছেন আপনি। এটার প্রাইস রাখছি মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা, রিজনেবল প্রাইস। হ্যাঁ ওকে ওকে। অনেকেই বলতে পারে যে ভাই আমি কালার নষ্ট হবে না তো? না, অবশ্যই এগুলো 100% ডোকো পেইন্ট, এবং আপনি তো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা মেড ইন কোথায়? হ্যাঁ, মেড ইন পাকিস্তান। এই যে দেখেন পারওয়াজ, হ্যাঁ এই দেখেন পারওয়াজ খোদাই করে লেখা, ঠিক আছে, এবং পিওর কপার। এই যে গ্রুপিং গুলো দেখছেন, এগুলো আমি বারবার বলতেছি ডাই কাস্টিং এর গ্রুপিং, মানে গলে যাওয়ার, পুড়ে যাওয়ার, ক্ষয় হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর কেউ যদি বলতে পারে এই যে ফ্যানগুলো দেখিয়েছি, আর গ্যারান্টি তো দিয়েই দিচ্ছেন। হ্যাঁ অবশ্যই, কেউ যদি এরপরও প্রমাণ করতে পারেন যে এই যে ফ্যানগুলো দেখিয়েছি এই ফ্যানগুলো 100% পাকিস্তানি না, আপনি যেখান থেকে বলবেন আমি ওইখান থেকে আপনাকে 5টা ফ্যান গিফট করে দিব। বাহ। হ্যাঁ, এবং ভিডিওতে আমি কি বললাম, আমার কথা রেকর্ড থাকবে, 5টা ফ্যান গিফট থাকবে যদি 100% পাকিস্তানি ফ্যান না হয়। এখন অনেকেই চায় যে ভাই একটু ইউনিক দেখান আমাদেরকে, তাদের জন্য এই ইউনিকের মধ্যে এটা ওকে চলে আসছে। হ্যাঁ,
গোল্ডেন কালার পাখার মধ্যে লাইট গোল্ডেন মিক্সড আর কি। হ্যাঁ, এবং সাথে কিন্তু এখানে কি করা ব্ল্যাক করে দেওয়া। এটা দুইটা কালার, এই ডিস্কটা গোল্ডেনও হবে, ফুল গোল্ডেন, আবার ব্ল্যাকও হয়। আচ্ছা, ব্ল্যাক কালারটা উঠে যাবে না তো? না, এগুলা উঠবে না, কারণ হচ্ছে এগুলা ডোকো পেইন্ট। ওকে এবং ওকে। আমরা কিন্তু যেগুলা দেখিয়েছি এই ডিজাইনগুলো হয় কিসের? ফাইবারের। আর এটা কিন্তু মেটাল, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, মানে এই জিনিসটা হচ্ছে মেটাল, মেটালের ডিজাইন এই যেটা, ঠিক আছে। আর এই যে দেখেন 2023 সালের লেটেস্ট কালেকশন, মেড ইন 2023। হ্যাঁ, মেড ইন পাকিস্তান। পাকিস্তান খোদাই করে লেখা আছে আমাদের প্রোডাক্টের সাথে। এবং এটা হচ্ছে পাক পাঞ্জাব ব্র্যান্ডের একটা ফ্যান। আচ্ছা, পাক ওকে। পাঞ্জাব পাকিস্তানের মোস্ট পপুলার। হ্যাঁ, পাক পাঞ্জাব। অনেকেই চায় ভাইয়া উডেনের মধ্যে 3 পাখা দেখিয়েছেন, 4 পাখার কিছু আছে কিনা, তাদের জন্য 4 পাখা দেখে নেন এখন। হ্যাঁ, উডেনের মধ্যে এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে ইউনিক, কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, একেবারে ইউনিক। মানে এই ফ্যানগুলো না আসলে আমার মনে হয় যে লাক্সারি মানে হচ্ছে পাকিস্তান ফ্যানের জন্য। ফ্যান মানেই পাকিস্তান। আর আপনি অবশ্যই কেন একটু ভালো প্রাইস, আমি একটাই কথা বলবো, যত গুড় তত মিষ্টি। আপনি কম দামি প্রোডাক্ট কিনবেন, অবশ্যই কোয়ালিটি আপনার কি হবে? কম হবে। ভালো একটা প্রাইস এটা তো স্বাভাবিক, সবাই জানে যে প্রোডাক্টের মান ভালো হলে প্রাইস বেশি হবে, একটু হবে। অনেকেই বুঝে না, এইজন্য বলা। এই যে এটা দেখিয়েছি আমরা, এই পাশে আসেন একটু, এই যে এটা কি দেখিয়েছি? ব্ল্যাক কালার দেখিয়েছি, এর মধ্যে গোল্ডেন কালার কিন্তু এটা। আচ্ছা, সেমটা জাস্ট কালারটা ডিফারেন্ট। কালারটা ডিফারেন্ট। এখন এই যে ফ্যানটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের ভাইরাল একটা ফ্যান। আমরা কিন্তু এই ফ্যানটার চিতা মডেল আরেকটা ছিল, ওটা দিতে পারিনি। ঠিক আছে, এই যে ফ্যানটা দেখিয়েছি, এটা একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। আচ্ছা, ওকে, রিজনেবল একেবারে। আজকে জিরার দাম হীরা দিয়ে দিব এই ফ্যানটার ক্ষেত্রে। ঠিক আছে, আর কালারটা শাইনিংটা একটু দেখায় দেন ভিউয়ারদের। খুবই নাইস, একেবারে 23 সালের লেটেস্ট কালেকশন এটা। স্পার্ক করছে। হ্যাঁ, এই যে দেখেন খোদাই করে লেখা। দেখেন এইটাও কিন্তু হচ্ছে কপারের না? না, এগুলা হচ্ছে ফাইবার, এটা ফাইবারের। ও আচ্ছা, উপরেরটা ফাইবার, এটা হচ্ছে ডাই কাস্টিং। আচ্ছা, ডাই কাস্টিং, ওকে। আর এই যে ফ্যানগুলোর কয়েল, এগুলা 100% কপার। হ্যাঁ, কয়েলটার কথা আমি জানতে চাচ্ছিলাম। 100% কপার। এখানে যেই ফ্যানটা আপনি দেখুন না কেন, সবগুলা 100% কপার থাকবে। আমি আবারও বলছি, কেউ যদি প্রমাণ করতে পারেন এটা কপার না, এইটা কোনো কারণে পাকিস্তানি না, 5 পিস ফ্যান আপনি যেখান থেকে বলবেন, আমরা ওইখান থেকে আপনাকে গিফট করে দিব। আর এই যে ভাইরাল ফ্যানটা, এটার প্রাইস তো একেবারে রিজনেবল। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। 7500 টাকা। ও, এত গর্জিয়াস একটা ফ্যান, এত কম? হ্যাঁ, এটা 3 পাখার মধ্যে মাত্র 7500 টাকা। কালারটা একটু দেখায় দেন ভিউয়ারদের কাছ থেকে। এটা একেবারে 23 সালের লেটেস্ট কালেকশন। এর আগে আপনি এই ফ্যানটা দেখেন নাই, আমি 100% চ্যালেঞ্জ করছি। হ্যাঁ, ওকে। এবং বাজেট ফ্রেন্ডলি একটা ফ্যান, ঠিক আছে। এরপরে চলে আসেন চিতার আরেকটা মডেল। এই যে এটা হচ্ছে চিতার মডেল, এটা কিন্তু পাক সুপারের একটা ফ্যান, ঠিক আছে। এটা হচ্ছে 380 আরপিএম। ওকে, হ্যাঁ। আর অনেকেই চায় যে ভাই পাক ব্র্যান্ডের কিছু ফ্যান দেখেন আমাদেরকে, তাদের জন্য হচ্ছে আমাদের পাকের এই ফ্যানটা। ওকে, ঠিক আছে। ফ্লোরাল মডেল, এটার মধ্যে দুইটা মডেল ছিল, একটা স্টক আমাদের শেষ, এই মডেলটা আমাদের अवेलेबल আছে এখন, ঠিক আছে। এটাও কিন্তু পাক ব্র্যান্ড। এই যে দেখেন 99.9% কি কপার, ঠিক আছে। এই যে 2023 সাল আপডেট ভার্সন, একদম একেবারে লেটেস্ট প্রোডাক্ট। এবং ডিটেইলস কিন্তু প্রোডাক্টের গায়ে কিন্তু দেওয়া আছে, মেড ইন পাকিস্তান। এই যে দেখেন, হ্যাঁ, মেড ইন পাকিস্তান। আর এগুলা হবে 100% ডোকো প্রিন্ট, যার জন্য অ্যান্টি ডাস্ট। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি অ্যান্টি ডাস্ট, ডাস্ট ধরবে না। এবং এগুলা একেবারে নয়েজলেস হবে, কোনো ধরনের সাউন্ড হবে না। বাতাস হবে কিন্তু সাউন্ড হবে না। একটা বিষয় আছে না, মাইট হবে, শব্দ হবে না। হ্যাঁ হ্যাঁ, ওই বিষয়টাই, ঠিক আছে। সেরকম আর কি, বাতাস হবে অনেক কিন্তু সাউন্ড হবে না। এই যে দেখেন, অনেকেই শাইনিং ব্ল্যাক নিতে দেখতে দেখতে আসলে অনেকে, মানে যারা ব্ল্যাক লাভাররা আছেন তারা কিন্তু এইটা একদম নিঃসন্দেহে চুজ করে ফেলতে পারে। হ্যাঁ, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক, ঠিক আছে। এটা হচ্ছে পাক সুপার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ওকে, এখন আপনি বলতে পারেন যে ভাইয়া এটা আসলে আরপিএম কেমন, বাতাস কেমন কি হবে। এই যে দেখেন, আমি দেখায় দিই, 380 আরপিএম, ঠিক আছে। এই যে দেখেন একবার ডিটেইলস এখানে দেওয়া আছে। আর এই যে দেখেন মেড ইন পাকিস্তান। ওয়েট দেখছেন, অনেক ওয়েট। দেখি আমি একটু ধরে, আপনি রাখতে পারবেন না আপু, বাবা আমার দ্বারা, ঠিক আছে। এই যে কালারগুলো দেখছেন, এগুলা কিন্তু কখনো ফ্যাড হবে না। এটার প্রাইস রাখছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 9000 টাকা। আচ্ছা, এটার কয়েলও হচ্ছে 100% কপার হতে হবে, না হলে আমি তো চ্যালেঞ্জ করে দিয়েছি আপনাকে। চেঞ্জ, হ্যাঁ, সোজা চেঞ্জ, এর কোনো কথা হবে না। গিফট হবে 5 পিস। আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে। হ্যাঁ, মানে চেঞ্জ তো করবেনই, এট দা সেম টাইম আপনি গিফটও পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন। এই যে এটার প্রাইসটা আমি তো বলতে ভুলে গেছি, এটার প্রাইসটা হচ্ছে 7700 টাকা। এটাও কিন্তু সেম প্রাইস।
এটা আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 7500 বলে দিয়েছি। এখন আসেন এই যে স্মার্ট ফ্যান, ফ্যানটা তো অনেকক্ষণ ধরে ঘেমে গেছে, একটু ফ্যানটা ছেড়ে দেই। স্লিম এর মধ্যে আমরা কিছু ফ্যান দেখে নেই, এবং সাথে কিন্তু স্মার্টও, স্লিম অলসো স্মার্ট। হ্যাঁ, এবং এই যে ফ্যানগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে বিএলডিসি টেকনোলজির ফ্যান। ওকে, ঠিক আছে, বাংলাদেশে এই প্রথম বেস্ট কোকারিজ নিয়ে আসছে হচ্ছে বিএলডিসি টেকনোলজির এই ফ্যানগুলা। ঠিক আছে, স্মার্ট ফ্যান, স্মার্ট ফ্যান, এটা আপনি রিমোটের মাধ্যমে অপারেট করতে পারবেন। ঠিক আছে, আর এই যে ফ্যানগুলো দেখা স্মার্টফোন, স্মার্ট টিভি, এবার স্মার্ট ফ্যানও চলে আসছে, স্মার্ট ফ্যান। ঠিক আছে, আর এই পাশে দেখতেই পাচ্ছেন আমাদের অনেক ইন্ডিয়ান ফ্যানের কালেকশন আছে, ভিউয়ারদেরকে একটু দেখায় দেন। যার যেটা ভালো লাগে জাস্ট যেটা করবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। ঠিক আছে, আমাদের অনেক ফ্যান কিন্তু এখানে আছে, হয়তো এত ফ্যান আসলে দেখানো পসিবল না একটা ভিডিওতে, যার জন্য আপনারা জাস্ট আমরা এক নজরে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে মার্ক করে কিন্তু তাদের নাম্বারে কল দিয়ে তাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর কেউ যদি চায় সরাসরি চলে আসবেন, তাহলে আপনাকে আসতে হবে ফার্মগেট। এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 37 নাম্বার শপ বেস্ট কোকারিজে চলে আসলে কিন্তু আপনি নতুন এবং আপডেট টেকনোলজির অনেক সিলিং ফ্যানের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে, হ্যাঁ আপু, ফ্যান মানে আপনি যদি লাক্সারিয়াস ফ্যান খুঁজতে আসেন, তাহলে আমার মনে হয় আপনি চোখ বন্ধ করে বেস্ট কুকারিজকে বিলিভ করতে পারেন। হ্যাঁ, এবং চলে আসতে পারেন। আর হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনার তো আসতে প্রবলেম, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ভিডিওতে আপনার পছন্দের যে ফ্যানটা এটার স্ক্রিনশট দিবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা এখান থেকে ডিজাইন দেখায় দিব। আপনার যেটা পছন্দ হবে জাস্ট আপনি যেটা করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠাবেন, এবং সামথিং কিছু টাকা বুকিং মানির মাধ্যমে আপনি ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে থাকবে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত? হ্যাঁ, ঢাকার মধ্যে হচ্ছে 150 টাকা বা 200 টাকা এরকমই হবে। এগুলো অনেক, ঢাকার বাইরে 200-250 টাকার মতোই হয়। এগুলো অনেক ওয়েটি ফ্যান তো, হ্যাঁ এই জন্য হচ্ছে এই বিষয়টা। মানে সারা দেশেই হচ্ছে আপনারা কিন্তু কুরিয়ার করে নিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে যারা প্রবাসী আছেন, আপনি আপনার শখের বাড়িটা সাজানোর জন্য কিন্তু অবশ্যই আপনার একটা ভালো মানের এবং লাক্সারিয়াস ফ্যান চুজ করতেই হবে, প্রয়োজন, নয়তো ফুটবে না আসলে সাজানোটা, এটা ভালো লাগবে না। হ্যাঁ, ইয়েস, ডেফিনেটলি সেটাই। তো আজকের মতো আমরা শেষ করে দিব, আর দেখাচ্ছি না। ওকে, তাহলে আজকের মতো আমরা শেষ করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।